আমি একটা ভ্যান নিয়েছি, শুধু বেতাব ভ্যালি যাব। আর মোটামুটি এখানে 4-5 জন বসা যায়। 5 জন হলে আপনি টাকা শেয়ার করতে পারবেন যদি ফ্যামিলি মেম্বার বেশি থাকে। সময় স্বল্পতার কারণে আসলে আমি শুধু বেতাব ভ্যালি যাচ্ছি। প্ল্যান ছিল ওরু চন্দনওয়ারি দেখার, কিন্তু দেখতে পারলাম না। তো এখানে আসলে গভর্নমেন্টের ফিক্সড রেট, এখানে বার্গেনিং করে কিছু নাই। আপনি ট্যাক্সি স্ট্যান্ড 1-এ আসবেন। পাহালগামের সাথে হচ্ছে দুইটা ট্যাক্সি স্ট্যান্ড 1 এবং 2, আপনি 1-এও পাবেন 2-তেও পাবেন। সো আপনার হোটেল যেখানে থাকে সেটা নিয়ারেস্ট ট্যাক্সি স্ট্যান্ড যেটা হয়, 1 হলে 1, 2 হলে 2, সেখানে যেয়ে আপনি চার্ট দেখে আপনার পছন্দসই আপনি স্পট সিলেক্ট করে আপনি ওখানে গাড়ির বিভিন্ন ক্যাটাগরি আছে, তো সেটা দেখে আপনি অর্ডার করতে পারবেন। তো এই মুহূর্তে আমি একটা ভ্যান নিয়েছি, শুধু বেতাব ভ্যালি যাব। তো ভাড়া হলো 900 রুপি। তো এই হচ্ছে ভ্যানটা, দেখাচ্ছি। তো আমরা 2 জন আছি, আর মোটামুটি এখানে 4-5 জন বসা যায়। 5 জন হলে আপনি টাকা শেয়ার করতে পারবেন যদি ফ্যামিলি মেম্বার বেশি থাকে। আসলে 2 জন কাপল হলে একটু প্রবলেম হয়ে যায়, খরচটা বেশি হয়ে যায়। যাই হোক, তো এখন যাচ্ছি বেতাব ভ্যালির দিকে। বাকিটা ইনশাল্লাহ দেখবো কীরকম হয়, বেতাব ভ্যালিটা দেখতে কীরকম। সাথেই থাকুন। বেতাব ভ্যালি মূলত হাগান ভ্যালি বা হাগুন নামে পরিচিত ছিল, কিন্তু বর্তমান নামে পরিচিতি লাভ করে এবং এখানে শুট করা বেতাব সিনেমার পরে এই বেতাব ভ্যালি বিখ্যাত হয়ে ওঠে। এটি জম্মু ও কাশ্মীরের অনন্তনাগ জেলার পাহালগাম থেকে প্রায় 15 কিলোমিটার দূরে অবস্থিত। এই ভ্যালিটি জম্মু ও কাশ্মীরের একটি শীর্ষ পর্যটক কেন্দ্র হিসেবে কাজ করে, কারণ এই ভ্যালিতে রয়েছে বিশাল তৃণভূমি, পাহাড় এবং ঘন গাছপালা, যা দর্শনীয় স্থান দেখার জন্য মনোরম সুযোগ করে দেয় দর্শনার্থীদের, এবং ছবি তোলার জন্য কিন্তু এটি একটি অসাধারণ জায়গা। 15 মিনিটের ট্রাভেল টাইম ছিল। ট্যাক্সি স্ট্যান্ড থেকে 15 মিনিটে চলে আসলাম। এই হচ্ছে বেতাব ভ্যালি গেট। টিকিট কাটতে হবে এখানে। টিকিট আবার দেখা যাচ্ছে অ্যাডাল্ট 100 রুপি, বিশাল প্রাইস। ঢুকেই প্রথমে চোখে পড়লো খুব সুন্দর একটি ওয়াকওয়ে, এবং তার পাশে ছিল গ্রিন একটি ফিল্ড, এবং সেই ফিল্ডের পাশেই ছিল বিশাল আকৃতির পাহাড়, এবং পাহাড়ের চূড়ায় বরাবরের মতোই আমি দেখতে পেয়েছিলাম গ্লেসিয়ার, যেটা কিনা দূর থেকে খুবই ভালো লাগছিল। খুব রিফ্রেশিং এবং খুব আই সুদিং একটি পরিবেশ শুরুতেই আমার মনটা কেড়ে নিল। সো আমি বলবো বেতাব ভ্যালি আসলে এটা খুব নাম করা একটি জায়গা, এবং ওরু চন্দনওয়ারি এবং বেতাব, এই তিনটার মধ্যে বেতাবটাই আমি সবার মুখে ভালো আমি একটা রিভিউ পেয়েছিলাম, যেটা কিনা এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন। কিছুটা সামনে আগালেই আমি একটি নদী দেখতে পেলাম, যেটা কিনা আসার সময় আমার পাহাড়ের পাশ দিয়ে বয়ে যাচ্ছিল। সেই নদীটা কিন্তু আমি এই ভ্যালির ভিতরেও দেখতে পাচ্ছিলাম, এবং খুব সুন্দর একটি ব্রিজ ছিল, এবং এই ব্রিজ থেকে নদীটা ভিউ অসাধারণ ছিল, এবং পাইন গাছগুলো অনেক বেশি সুন্দর লাগছিল। যাই হোক, আরও ভিতরে আগানোর পরে আমি দেখতে পেলাম এখানে অনেক ধরনের গাছ আছে। একই গাছ, তারা সম্ভবত এটা ম্যানমেড। কিছু দূর পর পর এই গাছগুলো একটা ফাঁকা ফাঁকা করে তারা হয়তোবা রোপণ করেছিল, এবং খুব সুন্দর একটি ভ্যালি। এবং এই ভ্যালির শেষ প্রান্তেই কিন্তু আবার সেই পাহাড়, অর্থাৎ চারিপাশে পাহাড়, মাঝখানে হচ্ছে এই ভ্যালিটা। খুব সুন্দর পাহাড়ি আমি ফুল দেখতে পাচ্ছিলাম, এবং এটা খুবই দৃষ্টিনন্দন ছিল। এবং মাঝখানে যে গ্রাউন্ডটা ছিল, সেই গ্রাউন্ডের ভিতরে কিন্তু আপনার দর্শনার্থীরা যারা ছিল তারা কিন্তু বসে রেস্ট নিচ্ছিল। সো এখান থেকে একটি অসাধারণ একটি ভিউ আমি পাচ্ছিলাম, এবং খুব সুন্দর দেখতে লাগছিল। এবং পাহাড়ের সেই গ্লেসিয়ার কিন্তু প্রত্যেকটা জায়গা থেকে আমি ভিউ করছিলাম। তো সব কিছু মিলিয়ে আসলে এই জায়গাটা খুবই মনোরম একটি জায়গা, এবং এখানে বসে অনায়াসে আপনি 3-4 ঘন্টা পার করে দিতে পারবেন। যেমনটা ভিডিওতে দেখতে পাচ্ছেন ঠিক এতটাই নির্মল ছিল। তাহলে আজকের মতো এতটুকুই। এই হচ্ছে আমার বেতাব ভ্যালি ব্লগের শেষ পর্যায়ে আমি আছি এখন। একটু পরে বের হয়ে যাব। তো যারা এতক্ষণ আমার চ্যানেলটি দেখলেন, সমস্ত ভিডিওগুলো দেখলেন, সবাইকে ধন্যবাদ। আর চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন। আশা করছি আপনারা এরকম অনেক ইনফরমেশন পাবেন দেশ বিদেশের।
সবাইকে ধন্যবাদ ওয়ান সেকেন্ড, আল্লাহ হাফিজ।